আসসালামু আলাইকুম। টেকনিক্যাল লিমন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে যে প্রজেক্টটি আপনাদের সাথে শেয়ার করব এটা হচ্ছে স্টর্ম অপস এর এয়ারড্রপ। এখান থেকে একটা টোকেনের ভ্যালু দেখুন আর আপনি এখান থেকে ইনস্ট্যান্ট 250টা SBT টোকেন পেয়ে যাবেন। তার ভ্যালু প্রায় $5 থেকে $7 পরিমাণ এখান থেকে আপনি টোকেনটা পাবেন এবং এই টোকেনটা প্রতিদিন কিছু আপনার এখান থেকে আনলক হবে। আর যেটা আনলক হবে সেটা আপনি উইথড্র করতে পারবেন। A to Z প্রসেসটা আমি দেখিয়ে দেবো, কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ডিসক্রিপশন বক্সে আমি এই লিঙ্ক দিয়ে দেবো। এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য জয়েন্ট লিঙ্ক যে লেখাটা আছে এই লিঙ্কের উপর একটা ক্লিক করবেন। এই লিঙ্কের উপর একটা ক্লিক করলে আপনাকে এরকম একটা পেজে নিয়ে আসবে। এখানে প্রথমে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে দেখুন আমার অলরেডি কিছু জিনিস সাবমিট করা আছে, যেহেতু আমি অলরেডি এটা করে নিয়েছি এই জন্য আর কি এটা দেখাচ্ছে। যেমন আপনি এখানে আপনার ফুল নেম দিবেন, ক্রিয়েট ইউজার নেম দিবেন এখানে, তারপর এখানে ফুল নেম দিবেন অবশ্যই সবগুলা, কান্ট্রি সিলেক্ট করবেন, মোবাইল নাম্বার দিবেন, পাসওয়ার্ড দিবেন, এখানে ইন্টার ইমেল অ্যাড্রেস দিবেন। ইমেল অ্যাড্রেস দেওয়ার পর সেন্ড ওটিপি অন ইমেলে ক্লিক করবেন। আপনার ইমেলে তারা একটা ওটিপি পাঠাবে, সেই ওটিপি দিয়ে আই এম নট রোবট, তারপর এখানে একটা টিক মার্ক, সবগুলোতে টিক মার্ক দিয়ে সাইন আপে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে। যেহেতু অলরেডি আমার অ্যাকাউন্ট আছে এই জন্য এটা দেখাচ্ছি না, আর অ্যাকাউন্ট সবাই ক্রিয়েট করতে পারবেন। আমি এটা লগ ইন করে নিই, লগ ইন বাটনে গিয়ে এবং ভিতরে গিয়ে বাকি অপশনগুলো আপনাদের দেখিয়ে দিই। তো এখানে আই এম নট রোবটে ক্লিক করার পর প্রতিবারই আপনার আসলে এখানে ক্যাপচাটা ফিল আপ করতে হবে। তো অ্যাকাউন্ট করার সাথে সাথে আপনি এখান থেকে 250টার মতো সম্ভবত টোকেন পেয়ে যাবেন। হ্যাঁ, 250টার মতো SBT যে টোকেনটা আছে এই টোকেনটা পেয়ে যাবেন। এবং এটা এখানে লেখা থাকবে, দেখবেন এই যে ফ্রি সাইন আপ বোনাস যেটা আছে 249টা দিছে, 249 বা 50-এর মতো আপনার এখানে টোকেন দিবে। আর তাদের কোনো আপডেট আসলেও আপনি এখানে দেখতে পাবেন। উপরে আপনার রেফার লিঙ্ক থাকবে, আপনি আপনার ফ্রেন্ডের মাঝেও এটা শেয়ার করতে পারবেন। এখানে দেখুন এই যে ফ্রি সাইন আপ রেওয়ার্ড যেটা আছে এখান থেকে আপনার একটু প্রতিদিন কিছু এই উইথড্রল ফান্ডে যাবে। এখানে দেখুন আমার SBT উইথড্রল ফান্ডে আছে 5টা টোকেন। আমি এখানে 249টা পেয়েছি সাইন আপ বোনাস, এবং এখানে কিছু রেফারেল বোনাস আছে দেখতে পাচ্ছেন। এখানে অ্যাভেলেবেল USDT BEP2 বা অ্যাভেলেবেল SBT এগুলা কিন্তু নাই, বাট এখানে উইথড্র ফান্ডে কিন্তু 5টা টোকেন চলে আসছে। এটা কিভাবে নেবেন সেটা আমি দেখিয়ে দেবো। এখানে আপনাদের তেমন কোনো কাজ নাই, জাস্ট ইনস্ট্যান্ট আপনার এই টোকেনটা পেয়ে যাবেন। এবং উপরের দিক থেকে আরও কিছু অপশন আছে, এগুলো চেক করে নিতে পারেন। যেমন আপনার প্রোফাইল আছে, প্রোফাইলটা সেট আপ করতে পারবেন। আর এখানে নেটওয়ার্ক আছে, আপনার রিফারেল এগুলো দেখতে পারবেন, SBT ট্রান্সফার হিস্টোরি সব কিছু এখানে দেওয়া আছে। তো এখন আসেন এই যে আমাদের যে অ্যাভেলেবেল ব্যালেন্সটা হলো এটা আপনাদের দেখিয়ে দিয়ে আপনাদের এখানে অ্যাভেলেবেল SBT উইথড্র নামে একটা অপশন রয়েছে, এখানে চলে আসবেন। এখানে কিন্তু আমার অ্যামাউন্ট দেখাচ্ছে দেখুন 0, এখানে কিন্তু কোনো অ্যামাউন্ট নাই, এখানে অ্যাড্রেস দিয়ে নেওয়া যায়। তো এই জন্য আমরা উইথড্রর বাটনে ক্লিক করবো সর্বপ্রথম। তো উইথড্র বাটনে ক্লিক করার পর এখানে আমার অ্যামাউন্টটা দেখতে পারবো, দেখুন 5.94 যেটা আছে এইটা আছে। তো এটা টোটাল আমি কপি করে নেব, কপি করার পর এখানে পেস্ট করে দেবেন। তারপর এই সাবমিটে ক্লিক করব। অনলি নাম্বার, যেহেতু নাম্বার মানে এখানে বাকিগুলা দেওয়া যাবে না, তো শুধু 5 দিয়ে সাবমিটে ক্লিক করলাম। আর শিওর কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করলে এটা দেখুন লোড নিচ্ছে। আমি কিন্তু লাইভ এই ট্যাক্সগুলো কমপ্লিট করতেছি। অ্যামাউন্ট মাস্ট বি মিনিমাম 100, তার মানে বুঝতে পারছেন এখানে 100 যদি আপনার অ্যাভেলেবেল হয়। আমি ড্যাশবোর্ড থেকে আবার দেখিয়ে দিই, আমার এখানে অ্যাভেলেবেল ব্যালেন্স আছে অনলি 5টা, যেটা আপনাদের প্রথম দেখালাম। এই দেখুন 5টা। যখন আপনার 100 অ্যাভেলেবেল হবে তখন আপনি উইথড্র বাটনে ক্লিক করার পর এই 100 টোকেন আপনি উইথড্র করতে পারবেন। এবং এই উইথড্র করার পর অ্যাভেলেবেল SBT উইথড্র যে লেখাটা আছে এই জায়গাটায় চলে যাবে। আপনি যখন এখান থেকে উইথড্র করবেন এই পেজে আসবে। এই পেজে আসার পর এখানে আপনার অ্যাভেলেবেল সমস্ত ব্যালেন্স শো করবে। তারপর এখানে অ্যামাউন্ট দিয়ে ক্রিপ্টো অ্যাড্রেস, এখানে বাইন্যান্স স্মার্ট চেইন অ্যাড্রেস সম্ভবত দিতে হবে। ওই অ্যাড্রেসটা দিয়ে আই এম নট রোবটে ক্লিক করে সাবমিটে ক্লিক করলে আপনার এই পেমেন্টটা পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা সিস্টেম। আপাতত এখানে জয়েন থাকুন, যেহেতু প্রতিদিন এখান থেকে আনলক হচ্ছে এবং ফ্রিতে দিচ্ছে। আমাদের আনলক হতে সময় লাগুক, কোনো সমস্যা নেই। প্রতিদিন এখান থেকে কিন্তু কিছু না কিছু আনলক হবে এবং এই আনলক অ্যামাউন্টটা যখন আমাদের 100 হয়ে যাবে তখন আমরা এখান থেকে প্রয়োজনে উইথড্র করে নেব। যেহেতু এখানে আমাদের মাইনিং করা লাগতেছে না, সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছে, এজন্য সবাই এখানে জাস্ট একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে রেখে দেন এবং পরবর্তী সকল আপডেটগুলো আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাদের জানিয়ে দেবো। নিচের দিকে দেখুন এখানে গ্লোবাল ইউজার কত সব কিছু দেখাচ্ছে, তারপর একটা টোকেনের ভ্যালু কত সেটাও কিন্তু এখানে দেখতে পাবেন। তো অফারটি খুব ভালো মনে হচ্ছে, এটাকেও মিস করেন না। কম অ্যামাউন্টের অফার হলো, এটাকেও মিস করেন না, যেহেতু ফ্রিতে দিচ্ছে সবাই এটা নিয়ে রাখেন। জাস্ট একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে রেখে দেন এবং প্রতিদিন আপনি এখান থেকে দেখবেন কিছু আপনার কিন্তু এখান থেকে কিছু না কিছু এখান থেকেই উইথড্র ব্যালেন্সে চলে যাচ্ছে, মানে আনলক হচ্ছে। যখন পুরোটা আনলক হবে প্রয়োজনে আমরা তখন উইথড্র করে নেব এবং পরবর্তীতে উইথড্র আপডেটও আপনাদের আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আশা করি আপনারা বুঝতে পারছেন এবং পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।